Belai no one amasungka hai nai chinora mangple kasai paja Kumarghat amsai be khobja. Kumarghat amsai ni railway station kan dawa jora Raida chayatwi khlaiwi je nok tangwi tongnai rokno. Kai sidok nukhongno je oroni tiasar hai go police ni sai tokbungbai JCB dogar bai tini nor jakmani oro Raida chayatwi khlaiwi jara nok tangwi tongnai rokni nok sabai jakmani blaina monthly mai kana oro jagawa thangwi SDM sogwi thangwi borok tama saka khanai nagadi dofani tibini monthly যে এপ্রোচ রোড আছে এটা আমাদের এনএইচ রোড থেকে যে কুমারঘাট রেল স্টেশনে যে রাস্তা আছে রাস্তার এখানে রেলের যে অধিকৃত জমি ওই জমিতে এখানে কিছু দোকানপাট বা অন্য ঘরবাড়ি কিছু স্ট্রাকচার কিছু বেম্বু কিছু এগুলি আছে আর কি এগুলি রেলওয়ে ডিপার্টমেন্ট এখান থেকে ওইগুলি যেহেতু রেলের এখানে কাজ চলতেছে রাস্তাটা এই জন্য তারা আছে। মূলত স্যার রেল স্টেশনের যে প্রধান রাস্তাটা রয়েছে এটা প্রশস্ত করার জন্য এই কাজটা প্রশস্ত অলরেডি হয়ে গেছে মানে এখন ওইটা তো অ্যাকুইজিশন হয়ে গেছে গা মানে আরও তো এখানে কুমারঘাট স্টেশনটা আরও উন্নত মানের হইব এখানে রাস্তাটা তো আরও পাকা যেটা আছে ওই পাকার অংশটা আর একটু প্রসারিত হইব মানুষের চলাচলের সুবিধার জন্য যেটা করা আছে রেলওয়ে দপ্তর করবো তাদের জমি রেলওয়ে এখানে নতুন করে কোনো জমি অধিগ্রহণ করতেছে না তাদের আগের জমি যারা অধিগ্রহণ করা আছে ওই তাদের যারা দখল করে আছে তাদের চাকরিগুলি করাই দিতে আছে। স্যার আজকে কত মিটার স্টেশন থেকে মানে কতটুকু ভাঙা হয়েছে? না এখানে প্রায় 18 জনের মতন পরিবার আছে যারা কেউ দোকান কেউ ঘর বাড়ি কইরা নিয়ে আছে তাদেরগুলি সরাই নিতে 18 পরিবারের মতো। হ্যাঁ এর মধ্যে একটা দেখলাম স্যার একটা দলীয় অফিসও ভাঙা হয়েছে। না এখানে দলীয় অফিস বলতে তারা নিজেরই ভাঙিয়ে নিছে এখানে তো তাদের কোনো কাগজ কোনো ডকুমেন্টস নাই তারা রেলওয়ে দপ্তরের জায়গার উপরে এখানে বিভিন্ন অনেকেই আছে তো তারা নিজেরই সবাই ভাঙিয়ে নিছে এখনও যারা কাজ করতেছেন সবাই নিজের উদ্যোগেই ভাঙিয়ে নিতেছে না রেলওয়ে দপ্তর সহযোগিতা করতেছে কেউ যদি বলে যে আমার পিলারটা একটু ধাক্কা দিয়ে দেন ওই ধাক্কা দিতেছে কিন্তু যারা ভাঙছে তারা নিজেরাই ভাঙিয়ে নিচ্ছে। আজকের অভিযানে কারা কারা নেতৃত্বে? না এখানে মূলত রেলওয়ে ডিপার্টমেন্টের লোকেই আছেন তারা তাদের জমি তাদেরই করতেছে অধিগ্রহণের জমি তারা পরিষ্কার করতেছে এখানে আমরা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমি ডিসিএম কুমারঘাট উনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আছে আর এখানে আমাদের তহসিলের যে স্টাফগুলি যারা এই এলাকার আমাদের ওয়াকে বহল বা জরিপের কাজ আছেন তারা সবাই এখানে প্রেজেন্ট আছে যদি কোনো অসুবিধা হয় সাহায্য করবে এছাড়াও পুলিশ প্রশাসন তারা লোক আছে প্রয়োজন লাগে। আজকের এই অভিযানকে কেন্দ্র কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বাদ নেই? না না এখানে কোনো অপ্রীতিকর ঘটনা কোনো প্রয়োজন নাই আর কোনো জব করা হয়েছে না। যারা যারা দখল করে বসে আছে এদের পক্ষ থেকে তারা নিজের পক্ষ থেকেই তারা ঘর সরাই নিতে আছে এখন পর্যন্ত যারা আছে যারা এদিকে ভাঙছে